আপনারা সর্দি কাশি থেকে মুক্তি পাবেন। প্রথমত, আপনারা সকালে ঘুম থেকে উঠেই লেবুর সাথে গরম পানি পান করবেন। এটি ইমিউনিটি পাওয়ার বাড়াতে এবং কফ ও ঠান্ডার প্রবণতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি কি করবেন? 1 গ্লাস গরম পানিতে অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে তার সাথে প্রয়োজন মতো মধু মিশিয়ে তা খেয়ে নিন। এতে করে আপনার বুকে জমে থাকা কফ ধীরে ধীরে সেরে যাবে, নাক বন্ধ হওয়া ঠিক হবে, শ্বাসনালী সুস্থ ও সতেজ থাকবে।